তো হ্যালো ভিউয়ার্স, এমকে টেক্সটাইল পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আর ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমরা কি টপিক নিয়ে ভিডিও করছি। টপিকটা হচ্ছে আমাদের পছন্দ মতো রিংটোন। আমাদের পছন্দ মতো রিংটোন আমরা কই গেলে পাবো, কোথায় পাবো, আমরা খুঁজেও পাচ্ছি না। আমরা লাখ লাখ টাকা দিয়ে ফোন কিনি, হাজার হাজার টাকা দিয়ে ফোন কিনেও আমরা আমাদের পছন্দ মতো রিংটোন পাই না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আপনাদের জন্য আমি একটা সাজেশন নিয়ে আসছি। সাজেশনটা হচ্ছে যে আপনাদের পছন্দ মতো রিংটোনের জন্য একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা আপনাদের সাথে আজকে আমি পরিচয় করে দেবো। তো চলেন আমরা অ্যাপটার সাথে পরিচিত আসি। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। তো আমরা কথা না বলে চলেন মোবাইল স্ক্রিন থেকে ঘুরে আসি। লেটস গো টু মাই মোবাইল স্ক্রিন। তো হ্যালো ভিউয়ার্স, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন আর এর ভিতরে আমি অ্যাপসটা ডাউনলোড করে নিই। তো আমি প্লে স্টোরে যাচ্ছি, প্লে স্টোরে এসে লিখবো জেন্স, ZEDGE, লিখে সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে এই যে অ্যাপস চলে আসছে, দেখেন অ্যাপসের লোগোটা আপনারা দেখে নেন। ইনস্টলে দেবো। তো আমার ইনস্টল হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকেন, একটু ওয়েট করেন। অ্যাপসটা আমরা ডাউনলোড করে নিই। তো আপনারাও প্লে স্টোরে যাবেন, গিয়ে এইভাবে অ্যাপসটা ডাউনলোড করবেন। করার পর আপনাদের আমি সম্পূর্ণ কাজটা দিয়ে দিচ্ছি। এর ভিতরে অ্যাপসটা আমার ইনস্টল হোক। ডাউনলোড হয়ে গেছে, আমার ইনস্টল হচ্ছে। অ্যাপসটা ইনস্টল হলে আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে অ্যাপসটা কাজ করবেন। তো আমি অ্যাপস ওপেন করে নিচ্ছি। অ্যাপস ওপেন করার পরে অ্যাক্টিভ অ্যান্ড কন্টিনিউ চাপ দিবেন। লোডিং নিচ্ছে, একটু ওয়েট করেন। এখানে আমার ঢুকে গেছে। অ্যাক্টিভ টু অল্ট এখানে চাপ দিবেন। তারপরে অ্যাড আসলে কোর্স করে দিবেন। দেওয়ার পরে আপনারা চাইলে এখান থেকে ওয়েলপেপার আছে, আপনারা ওয়েলপেপার ব্যবহার করতে পারেন। যে কোনো ওয়েলপেপার, যে কোনো ফোনের জন্য। দেখেন, আপনাদের এখান থেকে সাজেস্ট করতেছে আপনি কিভাবে ব্যবহার করবেন। এই দেখেন, দেখতে পারতেছেন স্মুথ কিস, মানে থ্রি ডি, যেটা বলে থ্রি ডি ওয়েলপেপার সব আপনারা এখান থেকে চাইলে ওয়েলপেপারে ব্যবহার করতে পারেন। তো আমি এই ওয়েলপেপারটা সেভ করতেছি, ডাউনলোডে চাপ দেবো। দেওয়ার পরে ওয়েলপেপার, লক স্ক্রিন, হোম স্ক্রিন মানে সব দিতে হবে। আমি শুধু জাস্ট গ্যালারিতে মানে সামনে দিয়ে রাখলাম। ওয়েলপেপার আপডেট হচ্ছে, সেভ হয়ে যাচ্ছে। তো আমি যেটা শিখাবো আপনাদের, যে এটা আসলে অ্যাড কেটে দেবেন। আর আমি দেখাবো আপনাদের রিংটোন, যেহেতু আমি রিংটোন নিয়ে কাজ করতেছি, রিংটোনটাই আমি দেখাবো। এই যে রিংটোন, রিংটোন আসার পরে এখান থেকে আপনি সার্চ বক্স পাবেন, চাইলে সার্চ করতে পারেন। তো আপনাদের দু একটা রিংটোন শুনিয়ে দেই। দেখেন, রেডমি। আমরা এত দামি দামি ফোন কিনেও কিন্তু পছন্দ মতো রিংটোন পাই না। আমি এখান থেকে আমি একটা দিয়ে আমার পছন্দ মতো একটা বাজাই, দিয়ে আমার চয়েস হয় কোনটা। যে আপনাদের পছন্দ মতো এখানে অনেক রিংটোন আছে, আপনারা চাইলে বাজাইতে পারেন। এটা কি রিংটোন দেখি, দেখেন আপনাদের পছন্দের মতো অনেক রিংটোন বাজাতে পারবেন। এটা রিংটোনটা সেভ করতে হলে এই যে ডাউনলোডে চাপ দেওয়ার পরে সেট রিংটোন প্রথমে গিয়ে দেখেন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখান থেকে অ্যালাউ করে দিয়ে সেভ করে নেবেন। এটা যদি অ্যাপস মধ্যে অ্যালাউ করা না থাকে, সেভ করে নিতে পারেন। জাস্ট আমার সেভ হয়ে গেছে এটা, দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এইভাবে রিংটোন নামাইতে পারেন বা সেভ করতে পারেন আপনাদের পছন্দ মতো। আপনাদের আমি লাইভ প্রুফ দেখে দিলাম। চাইলে এখান থেকে আপনারা গ্যালারি সেভ করতে, মানে গ্যালারির যে ফটোগুলো সে ফটোগুলো সেভ করতে পারেন। বা এখান থেকে চাইলে আপনাদের পছন্দ মতো রিংটোন এখান থেকে সেভ করে নিতে পারেন সার্চ দিয়ে। হাজারো রিংটোন আছে, হ্যাঁ। Mama in my I can't breathe. আপনারা শুনলেন কিভাবে কি রিংটোন পাবেন কোথায়। এখান থেকে চাইলে আপনারা ফটো, মানে গ্যালারির জন্য ফটো সেভ করতে পারেন। আপনাদের তো আমি প্রথমেই দেখালাম কিভাবে আপনারা ফটো সেভ করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ছোট ভাইটাকে একটু একটা করে লাইক, একটা করে কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ রইল। ছোট ভাইটা যেন একটু সামনে দিয়ে আগাইতে পারে, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।
আপনারা একটু হেল্প করবেন আমাকে। আপনারা হেল্প করলে আমি সামনে দিয়ে আগাইতে পারবো। আপনারা হেল্প না করলে আমি আগাইতে পারবো না। তো আপনারা আমাকে হেল্প করুন সবাই। তো আপনারা দেখতে পারলেন। তো সবাই ভালো থাকবেন। ছোট ভাইটাকে হেল্প করবেন। এটা করে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তো বাই, সবাই ভালো থাকবেন।